ভাত খায় কে? ও মাম্মা, ভাত খায় কে? মাম্মা খায়, খাও খাও। মাম্মা খায় ভাত। মাম্মা খায় ভাত। ও মাম্মা, তুমি ভাত খাও। মামা ভাত খাও। এখানে ব্যথা? আচ্ছা, এখানে ব্যথা। আরে খাও মামা, ভাত খাও, ভাত খাও মামা, ভাত খাও। খাও। আসো, তাইবা খেতে আসো। বলে আপি খেতে আসো। আপি খাওয়াই দেবে, যাও। আপি আসছে, আপিকে খাওয়াই দাও। আপি খাও, খাও। চুকি চুকি মাম্মা, শোনো মনো মাম্মা, খাও। আপিকে খাওয়াই দাও। সুন্দর, বসো বসো। নাও খাও, আপি খাও। হ্যাঁ ঠিক আছে। আপি খাওয়াই দেয় আম্মু, আপি খাওয়াই দেয়। খাও, আম্মু খায়। আপি খাওয়াই দাও। সুন্দর, আমার মাম্মা একজন আরেকজনকে খাওয়াই দেয়। ঠিক আছে, খাও। বাপুকে ভাত খাওয়াই দাও আম্মু, আপুকে ভাত খাওয়াই দাও। ডান হাত দিয়ে খাওয়াতে হয়। তোমার ডান হাত কোনটা? মাম্মা, মামার ডান হাত কোনটা? হ্যাঁ, আপুকে খাওয়াই দাও। আপি খাওয়াই দাও, আপি খাওয়াই দাও, আপি খাওয়াই দাও, আপি খাওয়াই দাও। বলো আপি আসো, আমি খাইয়ে দেই। আপি ডাকো, বলে আপি আসো। বিসমিল্লাহ বলছো? হ্যাঁ, বলো বিসমিল্লাহ। আম্মু বিসমিল্লাহ বলছো? বিসমিল্লাহ বলতে হয় আমি। আম্মু বিসমিল্লাহ বলো, বলো বিসমিল্লাহ। চুকি চুকি মাম্মা, শোনো শোনো মাম্মা, চুকি চুকি মাম্মা, চুকি চুকি মাম্মা, শোনো শোনো মাম্মা, চুকি চুকি মাম্মা। বসেন, খাই নেন আম্মু, খাই নেন, খাই নেন, খাই নেন, খাই নেন। খান খান খান, ভাত খান তাড়াতাড়ি। ভাত খান তাড়াতাড়ি মামা, ভাত খান। আমার আম্মু ভাত খায়, আলহামদুলিল্লাহ। বাতুটাই খাই ফেলেন মামা, বাতুটাই খাই ফেলেন। আম্মু ভাত খায়। জান্নাত, আমার আম্মুরে পানি এনে দাও, আম্মু ভাত খাইতেছে, তাড়াতাড়ি। আম্মু টিভি দেখো, আম্মু টিভি দেখো। তুমি টিভি দেখো? হ্যাঁ, টিভি দেখি, টিভি দেখি আর ভাত খাই, তাই না বাবা? আমি টিভি দেখি আর ভাত খাই। দাও আপুকে পানি দাও, পায়ে পানি খাইয়ে দাও। হ্যাঁ, খাও আম্মু, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও আম্মু, খাও।
আমার কাজ, যে বোঝে আমি এই কাজটা খুব সহজেই করতে পারবো। আমার আম্মু পানি খেয়েছে। প্রয়োজন